হে গাইস, গুড মর্নিং। আজকে আমি দেখাবো যে আমাদের গল্লিতেও ফ্লাড হয়ে গেছে। সেদিন দেখিয়েছিলাম যে কোন কোন জায়গায় হয়েছিল। আজকে কিন্তু আমাদের ওইদিকে ফ্লাড হয়ে গেছে, আমাদের গল্লিতে। এই দেখো, আমি এখান থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটু একটু পুরো আঁটু পর্যন্ত জল হয়ে গেছে। এই যে এটা গলি, আর পুরো গলিটা আমি দেখাবো তোমাদেরকে। চলো আমাদের ওইটা দেখিয়ে নেই তোমাদেরকে, আমাদের সামনের দিকটা। দেখো কতটুকু জল হয়েছে। আমি জানালার থেকে বসে বসে দেখছি। আর বৃষ্টি তো হচ্ছে, কমবে কি না জানি না। নদী হয়ে গেল, নদী। এখন একটু জলে নামলাম, ওইদিকে গিয়ে দেখবো যে কতটুকু জল হচ্ছে। আর ওই যে মেহেক, এসো এসো মেহেক। বাপরে, আরো ওই ভোরে মেহেক, বেশি হইব। দেখি তোর ফেসটা একটু দেখা। ডুমডাম ডাকে। আইদাম তো छतरी ना खोल बरसात में, भीग जाने दे, यस, भीगी रात में मजा आएगा এই যে এখানে বোট বানানো হচ্ছে বাম্বু দিয়ে। ইমরান থার্মোকল থাকলে ভালো তো। এই জল দিও না, মোবাইল ভিডিও। ও মাছের বোট তো ডুবাই দিছে রে মেহেক। ওই মেহেক, ওই রুমিনাথ, রুমিনাথ, সাইবু, আমান, কি করছো আমার বাবু?
আবার পড়ে দিমু আইরা আইরা এরকম বাইক দিতে পারেন না। এই যে আমাদের মেইন রোড পুরো ডুবে গেল। আর ওইটা আমাদের গল্লি। বাজার ডুবাই দিয়েছেন ভাই, বাজার ভগবান সবজি করতে কেন শেষ, আর সবজি উবজি পাইতাম না। টেবিল দিদি আয়
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, ও কুল ধরিয়া বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, ও কুল ধরিয়া বুঝি কুল নাই রে। কুল নাই, সীমা নাই, অথয় দরিয়া পানি, আর সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা দড়ি রে, ও কুল ধরিয়া